ওয়েলকাম টু আরএস ফ্যামিলি। আরএস ফ্যামিলির পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আপনাদের সুবিধার্থে নতুন একটি ছোট্ট ভিডিও আপলোড করছি। সেই ভিডিওটি শুধু আপনাদের সুবিধার্থে। আপনারা অনেকেই আমাকে পার্সোনালভাবে নক করে জিজ্ঞাসা করেছেন যে ভাই, আমি গাজীপুর থেকে ঢাকা এবং ঢাকা থেকে গাজীপুর অফিস করি, আমার প্রতিদিন অফিসে আসতে লেট হয়, সেই সাথে অফিস থেকে বাসায় যেতে প্রচণ্ড পরিমাণ দেরি হয়। তো এখন এই যানজট এড়ানোর জন্য আমার বিকল্প ব্যবস্থা আছে কি? এইভাবে অনেকেই আমাকে প্রশ্ন করেছেন, জিজ্ঞাসা করেছেন, ফোন করেছেন এবং এসএমএসও করেছেন। হ্যাঁ বন্ধুরা, আপনাদের জন্য বিকল্প একটা ব্যবস্থা আছে। সেটা হচ্ছে আপনারা যারা গাজীপুর থেকে ঢাকা, ঢাকা থেকে গাজীপুর প্রতিদিন যাতায়াত করেন, সেই যাতায়াতের লক্ষ্যে আপনারা ট্রেন ব্যবহার করতে পারেন। কারণ জয়দেবপুর থেকে কমলাপুর, কমলাপুর থেকে জয়দেবপুর মাত্র 1 ঘন্টা সময় লাগে ট্রেনে। প্রিয় বন্ধুরা, আপনাদের জন্য এই জন্য ছোট্ট একটি ভিডিও আপলোড করছি, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন। কমলাপুর থেকে কখন কোন ট্রেন কয়টার সময় ছাড়ে সেই শিডিউলটা ভালো করে দেখে নেবেন। ঢাকা কমলাপুর থেকে জয়দেবপুর অভিমুখী বিভিন্ন লোকাল ট্রেনের সময়সূচি। বলাকা কমলাপুর থেকে ভোর 4টা 45 মিনিট, তেজগাঁও 4টা 57 মিনিট। তুরাগ এক্সপ্রেস কমলাপুর ভোর 5টা, তেজগাঁও 5টা 12 মিনিট। দেওয়ানগঞ্জ কমিউটার কমলাপুর 5টা 40 মিনিট, তেজগাঁও 5টা 52 মিনিট। কালিয়াকৈর কমিউটার কমলাপুর সকাল 6টা 45 মিনিট, তেজগাঁও 6টা 57 মিনিট। মহুয়া কমলাপুর সকাল 8টা 15 মিনিট, তেজগাঁও 8টা 25 মিনিট। ডেমো 1 কমলাপুর দুপুর 12টা 30 মিনিট, তেজগাঁও 12টা 42 মিনিট। জামালপুর কমিউটার কমলাপুর বিকাল 3টা 40 মিনিট, তেজগাঁও 3টা 52 মিনিট। তুরাগ এক্সপ্রেস বিকাল 5টা 20 মিনিট, তেজগাঁও 5টা 33 মিনিট। তিতাস কমলাপুর 5টা 45 মিনিট, তেজগাঁও 5টা 57 মিনিট। ভাওয়াল এক্সপ্রেস কমলাপুর রাত 9টা 20 মিনিট, তেজগাঁও 9টা 32 মিনিট। এই হচ্ছে তেজগাঁও রেলওয়ে স্টেশন। এখানে লোকাল ট্রেন ছাড়া অন্য কোনো ইন্টারসিটি ট্রেন থামবে না। এছাড়াও প্রতি ঘন্টায় লোকাল ও ইন্টারসিটি ট্রেন চলাচল করে কমলাপুর থেকে। এতক্ষণ আপনারা দেখলেন কমলাপুর থেকে জয়দেবপুর অভিমুখী লোকাল ট্রেনের শিডিউল। এবার আপনাদের মাঝে কমলাপুর থেকে জয়দেবপুর অভিমুখী সকল ইন্টারসিটি ট্রেনের শিডিউল নিম্নে দেওয়া হলো। সবাই মনোযোগ সহকারে দেখবেন। কোথাও বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটি দেখে যদি আপনাদের সামান্যতম উপকারে আসে, তাহলে অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। সেই সাথে ভিডিওটি দেখে কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আপনারা উৎসাহ দিলে আমি আরও নিত্য নতুন ভিডিও তৈরি করতে পারবো। প্রিয় বন্ধুরা, তো আর কথা নয়, আজকের মতন আমি বিরতি নিতে যাচ্ছি। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আরএস ফ্যামিলির পক্ষ থেকে আপনাদেরকে আবারও জানাচ্ছি হাজারো লাখ শুভেচ্ছা এবং অভিনন্দন। এতক্ষণ আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখার জন্য আরএস ফ্যামিলি আপনাদের কাছে কৃতজ্ঞ। ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের মতন বিরতি নিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।